হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আজকে ইনভার্টার ওয়েল্ডিং মেশিনের একটি ভিডিও নিয়ে আসলাম। প্রথমে মেশিনটিতে পাওয়ার অন করলাম সিরিজ লাইনটি পুরোপুরি জ্বলে আছে, তার মানে বোঝা যাচ্ছে মেশিনটি শর্ট আছে। এখন ডিজিটাল মাল্টিমিটার দিয়ে ডায়োডে রেখে আপনাদের পরীক্ষা করে দেখাচ্ছি। প্রথমে ব্রিজ রেকটিফায়ারটি দেখুন, শর্ট আছে, পজিটিভ নেগেটিভে শর্ট দেখাচ্ছে। আর এসি লাইনে কিন্তু শর্ট নেই, মান দেখাচ্ছে। এতে বোঝা যাচ্ছে যে এসি লাইনটি ভালো আছে এসি সাইড, এবং আউটপুট ডিসি সাইডটি খারাপ। আপনাদেরকে আইজিবিটি মেপে দেখাচ্ছি। দেখুন, আইজিবিটি ড্রেন ও সোর্স শর্ট আছে, গ্রেড ড্রেন সোর্স সবটি শর্ট হয়েছে। আইজিবিটিটি এখন তাতাল দিয়ে খুলে নেব। বন্ধুরা, এরকম ইলেকট্রনিক্স ইনভার্টার ওয়েল্ডিং মেশিনের যদি ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আইজিবিটি বের করার পর আবারও মেপে দেখাচ্ছি, আইজিবিটিটি শর্ট। যারা মাল্টিমিটারের মাপ জানেন না তাদের জন্য একটি ভিডিও আছে, দেখে নেবেন। এটি 40টি 65 আইজিবিটি, দুটো নতুন আইজিবিটি নিয়েছি, ভালো। এই যে দেখুন, মাঝখানে নেগেটিভ রেখে সাইডে পজিটিভ ধরলে 370 মান দেখাচ্ছে। আইজিবিটির ভালো আছে। এখন আইজিবিটিটি ফিটিং করে নেব। সোল্ডারিং পেস্ট লাগিয়ে নিচ্ছি, তাই আইজিবিটিটি ভালো থাকবে, ঠান্ডা রাখবে হিটসিংয়ের সাথে। মাল্টিমিটার দিয়ে কীভাবে ট্রানজিস্টর, মোসফেট, আইজিবিটি মাপা যায় সেই একটি ভিডিও তৈরি করেছি আমি এই চ্যানেলে। ভিডিওটি দেখে নেবেন, তাহলেই আপনারা মাল্টিমিটারের মাপ শিখে আইজিবিটি নিজেই মাপতে পারবেন এবং ইনভার্টার ওয়েল্ডিং মেশিন সার্ভিসিং করতে পারবেন। এখন আমি ড্রেন এবং সোর্সে মেপে নিচ্ছি শর্ট আছে কিনা। এখানে মান দেখাচ্ছে 0.01, তার মানে কোনো শর্ট নেই। যদি 0 হয়ে যায় সবগুলো, তাহলে বলতে হবে শর্ট আছে। আইজিবিটিটি আমি ফিটিং করে নিচ্ছি, দুটো আইজিবিটি ফিটিং করার পরে সোল্ডারিং করে আপনাদের ওয়েল্ডিং করে দেখিয়ে দেব। সবাই সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। যারা বিশেষ করে ইনভার্টার ওয়েল্ডিং মেশিনে কাজ করতে চান বা শিখতে চান, তাদের সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। সোল্ডারিংটা খুব ভালোভাবে করতে হয়, কোনো কানেক্টরে যাতে লুজ কানেকশন না থাকে। এক্ষেত্রে ভালো তাতাল এবং রাং ইউজ করতে হয়। আমি থিনার দিয়ে ধুয়ে নিলাম। সোল্ডারিং করার পরে যে পেস্ট লেগে থাকে বোর্ডে, সেগুলো পরিষ্কার করে নেওয়াটাই ভালো। এবার আপনাদেরকে মেপে দেখাচ্ছি। এখানে শর্ট দেখাচ্ছিল, কিন্তু বর্তমানে এই যে দেখুন, কোনো শর্ট নেই। 430 মান দেখাচ্ছে। এখন মেশিনে পাওয়ার অন করলাম। অন করার পরে 380 ভোল্ট রেখে দেখলাম আউটপুট ডিসি 71 ভোল্টেজ আছে। আউটপুট ওকে। এবার ওয়েল্ডিং করব। মেশিনটি ঠিক আছে। ভিডিওটি কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে, লাইক দিবেন, এবং যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য, সাথে থাকার জন্য।